হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। অনেক দিন ধরে কিছু রান্নাবান্না করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু রান্না করা যাক। তো আজকে বানাবো এগ ফ্রাইড রাইস। তার জন্য আমি এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি আর একটু সবজিগুলো ভেজে নিচ্ছি, আর সাথে এখানে ডিমটাকেও স্ক্রাম্বল করে নিয়েছি, কাজু কিশমিশ সবই ভেজে নিয়েছি। সাইডে দিকে চিলি চিকেন বানাবো, তাই চিকেনের যে পকোড়াগুলো সেগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর পকোড়া ভাজার সময় এরকম দু একটা পকোড়া না খেলে ঠিক হয় না, তাই কয়েকটা পকোড়া আমি কেচাপ দিয়ে এখানে খেয়েছি। তারপরে এই যে চিলি চিকেনের যে সসটা সেটা আমি বানাতে দিয়ে দিচ্ছি, তারপরে এর মধ্যে পকোড়াগুলো দিলেই রেডি হয়ে যাবে। তারপরে আমি স্নান করে চলে এসেছি রান্নাবান্না সেরে, আর এখন ফ্রিজ থেকে কোল্ড ড্রিঙ্কসটা বার করে নেবো, কারণ এগ ফ্রাইড রাইস চিলি চিকেনের সাথে কোল্ড ড্রিঙ্কসটা জাস্ট জমে যাবে। তো তারপর লাঞ্চটা করে আমি একটু আজকে ঘুম দিয়েছিলাম দুপুরবেলায়। বিকালে ঘুম থেকে উঠে আমার জন্য এক কাপ কফি বানিয়ে নিচ্ছি। এখানে আমি দুধটা গরম চাপিয়ে দিয়েছি, তারপর ভালো করে এক কাপ কড়া করে কফি বানিয়ে নিয়ে ছাদে গেছিলাম। আর আজকে দুদিন ধরে খুব বৃষ্টি হচ্ছিলো, তো এই রেন লিলিগুলো ভালোই ফুটছে। সন্ধ্যের দিকে আমার স্টুডেন্টদের হোমওয়ার্ক দিচ্ছিলাম, আর সাথে কুরকুরেটা খেয়েছি।